R4 এর এখানে প্রথম যেটা আছে, নাথিং ইজ মোর ইম্পর্টেন্ট দেন ইউর ক্যারেক্টার, আমরা ইন্টারোগেটিভ করার সময় লিখব নাথিং এর জায়গায় হোয়াট, এরপর বাকি অংশ লিখে দেবো হোয়াট ইজ মোর ইম্পর্টেন্ট দেন ইউর ক্যারেক্টার, হোয়াট ইজ মোর ইম্পর্টেন্ট দেন ইউর ক্যারেক্টার। টু নাম্বারটিতে নাথিং ইজ ক্লিয়ার, আমরা লিখবো হোয়াট ইজ ক্লিয়ার ইন আ জন্ডিস্ট আই, হোয়াট ইজ ক্লিয়ার ইন আ জন্ডিস্ট আই। থ্রি নাম্বার দ্য টিচার্স, দ্য টিচার্স ক্যান ডু নাথিং ইফ দ্য স্টুডেন্টস আর ইনসিনসিয়ার, নাথিং এর পরিবর্তে আমরা এখানে এনিথিং লিখবো আর ক্যানটাকে সামনে নিয়ে ইন্টারোগেটিভ করবো, ক্যান দ্য টিচার্স ডু এনিথিং ইফ দ্য স্টুডেন্টস আর ইনসিনসিয়ার, ক্যান দ্য স্টুডেন্টস ডু এনিথিং ইফ দ্য স্টুডেন্টস আর ইনসিনসিয়ার। চার নাম্বারটিতে দ্য প্যারেন্টস প্রিপেয়ার্ড নাথিং ফর দ্য বয়েজ বার্থডে, prepared থেকে did নিব আমরা, তাহলে did the parents prepare anything, did the parents prepare anything for the boy's birthday। five number টিতে Della could find nothing more necessary than the chain of the watch, okay, এখানে could verb auxiliary verb টাকে সামনে নিয়ে আমরা লিখবো could Della find anything more necessary than the chain of the watch, could Della find anything more necessary than the chain of the watch, Jim could buy nothing but the comb for Della's hair, amra ekhane could modal auxiliary ache shetake nibo, could Jim buy anything but the comb for Della's hair, could Jim buy anything but the comb for Della's hair। seven number tite nothing er jage what likhe baki ongsho likhe debo, what is in its correct position because of covid-19 pandemic, what is in its correct position because of covid-19 pandemic, the in-laws gave nothing, আমরা গেভ থেকে ডিড নিব, এরপরে ইন্টারোগেটিভ লিখবো ডিড দ্য ইনলস গিভ এনিথিং, ডিড দ্য ইনলস গিভ এনিথিং টু হার হোয়েন শি ওয়াজ ম্যারিড, শি কুড ক্লেইম নাথিং, কুড মডেল অক্সিলারি ভার্ব এটাকে সামনে নিব, কুড শি ক্লেইম এনিথিং অন হার ওন বিকজ অফ হার শাইনেস, কুড শি ক্লেইম এনিথিং অন হার ওন, কুড শি ক্লেইম এনিথিং অন হার ওন বিকজ অফ হার শাইনেস, King Lear gave nothing to Cordelia, his youngest daughter, gave থেকে did নিবো, did King Lear give anything to Cordelia, his youngest daughter, did King Lear give anything to Cordelia, his youngest daughter, okay, এবার এখানকার সলিউশনে কোনো অবজারভেশন আছে কি? মেবি কোনো অবজারভেশন নেই, তাহলে আমরা পরের পেজে যাব। ওকে, এখানে প্রথম যেটা আছে এটা অল আর ইন আ সিরিয়াস মুড টুডে, ইন্টারোগেটিভ করার জন্য আমরা অল এর পরিবর্তে লিখব হু, এরপরে আমরা দেখব যে এই সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ রয়েছে, নেগেটিভ নাই, তাহলে আমরা নেগেটিভ অ্যাড করব, হু আরেন্ট ইন আ সিরিয়াস মুড টুডে, সো আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হু আরেন্ট ইন আ সিরিয়াস মুড টুডে। যেহেতু অল কে রিপ্লেস করে হু লিখেছি, অল প্লুরাল ছিল তাহলে আমাদের হু ও প্লুরাল ছিল। ওকে স্যার। ওকে, এভরিওয়ান চিয়ারড দা সিঙ্গার,
everyone কে replace করে আমরা লিখবো who chair থেকে did নিব এরপরে not add করব who didn't chair the singer who didn't chair the singer everybody knows that honesty is the best policy everybody কে replace করে লিখবো who এরপরে knows এর এখানে doesn't know So, our answer will be who doesn't know that honesty is the best policy. Who doesn't know that honesty is the best policy? All respect and honest men everywhere. All এর পরিবর্তে আমরা লিখবো who. Respect verb শেষে s না থাকায় আমরা don't নিবো. Who don't respect and honest men everywhere? Who don't respect and honest men everywhere? Everyone expects to survive against pandemic COVID-19 outbreak. Everyone এর পরিবর্তে who এর পরে expects এস থেকে does. Not at করে doesn't. Everyone does. Who doesn't? Who doesn't expect to survive against pandemic COVID-19 outbreak? So who doesn't expect to survive against pandemic COVID-19 outbreak? Everyone is liable to error. Everyone এর পরিবর্তে লিখবো who এরপরে is এর সাথে not add করে isn't who isn't liable to error who isn't liable to error everything is fair in love and war everything এর পরিবর্তে লিখবো what যেহেতু everything এখানে বিষয় ব্যক্তি না বুঝিয়ে বস্তু বোঝাচ্ছে এই জন্য what নিচ্ছি so what is এর সাথে not add করে isn't what isn't fair in love and war What isn't fair in love and war? এখানে পরে যেটা আছে nothing is unfair in love and war. এখানে unfair তো negative রয়েছেই. Sorry, nothing তো negative রয়েছেই. Nothing এর পরিবর্তে what লিখে বাকি অংশ লিখে দিলেই হচ্ছে. What isn't unfair in love and war? What isn't unfair in love and war? Okay, এখানে কোন observation আছে কি? স্যার লাস্টেতে শুধু হোয়াট দিলে হয় না লাস্টে নাথিং নেগেটিভ ও হ্যাঁ ঠিকই বলেছো তুমি বরং আমি ভুল বলেছি নাথিং যেহেতু নেগেটিভ সেহেতু হোয়াট দিয়ে বাকি অংশ লিখলেই হচ্ছে হোয়াট ইজ আনফেয়ার ইন লাভ এন্ড ওয়ার এরপরে আর ফাইভ এর রিমেনিং যে টেন আছে এই টেনের প্রথম যেটা অল দ্যাট গ্লিটার্স ইজ নট গোল্ড এই সেন্টেন্সটি নেগেটিভ কিন্তু এই সেন্টেন্সের সাবজেক্ট হলো অল দ্যাট গ্লিটার্স এই পুরাটা শুধু অল কিন্তু সাবজেক্ট না এই পুরাটা যেহেতু সাবজেক্ট সেহেতু অল শব্দটার রুলে আমরা যেতে পারছি না এরপর এই সেন্টেন্সে নট আছে তো আমরা নেগেটিভ থাকলে সেটাকে অ্যাফার্মেটিভ ইন্টারোগেটিভ করে দেই সো নটটাকে আমরা ড্রপ করে দিব আর অক্সিলিয়ারি ভার্ব ইজটাকে সামনে নিব আমাদের ইন্টারোগেটিভ হবে ইজ অল দ্যাট গ্লিটার্স গোল্ড এটি হবে আনসার ইজ অল দ্যাট গ্লিটার্স গোল্ড টু নাম্বার অল ইজ ওয়েল দ্যাট এন্ডস ওয়েল সো এখানে মেইন মেইন ক্লজটা হলো অল ইজ ওয়েল এটা তো এই জায়গায় ইন্টারোগেটিভ করলে ইজেন্ট অল এর পরিবর্তে আমরা হোয়াট লিখবো সো এখানে যেহেতু ব্যক্তি না বুঝিয়ে বস্তুবাচক বিষয় বোঝাচ্ছে এই জন্য হোয়াট লিখবো এরপর ইজ এর সাথে নট করে হোয়াট ইজেন্ট ওয়েল দ্যাট এন্ডস ওয়েল হোয়াট ইজেন্ট ওয়েল দ্যাট এন্ডস ওয়েল তিন নাম্বার অল আর টেকিং দ্য ভ্যাকসিনস উইলিংলি অল এর পরিবর্তে হু লিখে আর এর সাথে নট এড করে হু আরেন্ট টেকিং দ্য ভ্যাকসিনস উইলিংলি হু আরেন্ট টেকিং দ্য ভ্যাকসিনস উইলিংলি অল ডু নট নো দ্যাট এখানে ডু নট ড্রপ করে দিব আমরা তাহলে অল এর পরিবর্তে লিখব হু এরপরে নো ভার্বের শেষে এস নো বা হু নোজ দ্যাট এস অ্যাড করলে এটা বেটার হয় হু নোজ দ্যাট ক্যারেক্টার ইজ মোর ভ্যালুয়েবল দ্যান মানি
who knows that character is more valuable than money. Everyone is happy with the onset of summer. আমরা লিখবো everyone এর পরিবর্তে who, এরপরে is এর সাথে not করে isn't. Who isn't happy with the onset of summer? Who isn't happy with the onset of summer? Six number, everybody is willing to participate in the program. Everybody পরিবর্তে who, এরপরে is এর সাথে not. Who isn't willing to participate in the program? Who isn't willing to participate in the program? Seven number, everyone seems to be busy with their own work. Seems থেকে does নিব আর everyone পরিবর্তে who. তাহলে who doesn't seem to be busy with their own work? Who doesn't seem to be busy with their own work? All know that honesty is more important than any other thing. All এর পরিবর্তে লিখবো who, এরপরে no verb এর কে ফোকাস করে don't. Who don't know that honesty is more important than any other thing? Who don't know, এখানে চাইলে doesn't know দেওয়া যায়, don't দিলে কেমন একটা ম্যাচিং হচ্ছে না. Who doesn't know that honesty is more important than any other thing? Everyone was looking at the strange thing. Everyone পরিবর্তে who, was এর সাথে not at করে wasn't. Who wasn't looking at the strange thing? Who wasn't looking at the strange thing? All the scientists believe in the existence of aliens. All এর পরিবর্তে who, all the scientists এর পরিবর্তে আচ্ছা এটা একটা অন্য রুলে চলে যায়, এই রুলটা আমরা এখনো শিখিনি. এটার ইন্টারোগেটিভ হলো ইজ দেয়ার এনি সায়েন্টিস্ট, অল দা সায়েন্টিস্ট এর পরিবর্তে ইজ দেয়ার এনি সায়েন্টিস্ট. এরপরে সায়েন্টিস্টটা সিঙ্গুলার, এখানে ইজ দেয়ার এনি সায়েন্টিস্ট, এরপরে হু, তারপরে বিলিভ এর এখানে ডাজেন্ট বিলিভ. ইজ দেয়ার এনি সায়েন্টিস্ট হু ডাজেন্ট বিলিভ ইন দা এক্সিস্টেন্স অফ এলিয়েন্স? Is there any scientist who doesn't believe in the existence of aliens? Okay, R5 এর এই প্র্যাকটিস গুলোতে কোন অবজারভেশন আছে কি স্যার? এখানে 2 নাম্বার টেটেল লেখা যায় না যে isn't all well that ends well. Isn't all এভাবেও হবে যদি that-টাকে ঠিকভাবে ঠিক জায়গায় দিতে পারো. Isn't all well that ends na ঠিক আছে, correct. Okay sir. আর কোন অবজারভেশন না থাকলে আমরা যাচ্ছি R6 এর দিকে. R6 এর প্রথম যেটা আছে, অল আর নট রেডি ফর দ্য সিচুয়েশন, এটার ক্ষেত্রে আমরা অল আর নট রেডি, ওকে অল উঠিয়ে দিয়ে লিখলাম হু, এরপরে নট উঠিয়ে দিয়ে শুধু আর টাকে নিলাম. হু আর রেডি ফর দ্য সিচুয়েশন, হু আর রেডি ফর দ্য সিচুয়েশন, সিঙ্গুলার দিলেও আনসারটা হবে হু ইজ রেডি ফর দ্য সিচুয়েশন, তো তাও হবে. All must not live forever. All এর পরিবর্তে who, এরপরে not উঠিয়ে দিয়ে who must live forever. Who must live forever? Everyone cannot but stay. Everyone এর পরিবর্তে who cannot but, এর notটা উঠিয়ে দিয়ে can. Who can but stay at home? Who can but stay at home? Everybody is not but in the threat of coronavirus. এভরিবডি এর পরিবর্তে হু আর নট ড্রপ করে দিয়ে ইজ. হু ইজ বাট ইন দ্য থ্রেট অফ করোনা ভাইরাস, হু ইজ বাট ইন দ্য থ্রেট অফ করোনা ভাইরাস. এভরিওয়ান ডাজ নট কনসিডার, এভরিওয়ান এর পরিবর্তে হু
নটাকে ড্রপ করে দিয়ে কনসিডার্স, ডাস্টাও সেক্ষেত্রে ড্রপ হয়ে কনসিডারের সাথে এস অ্যাড হয়ে গেল। হু কনসিডার্স এভরিথিং ইকুয়ালি, হু কনসিডার্স এভরিথিং ইকুয়ালি। ওকে, এখানে আর সিক্সে কোনো অবজারভেশন আছে কি? মেবি কোনো অবজারভেশন নেই, তাহলে আমরা মোর প্র্যাকটিস পার্টে যাচ্ছি। এখানে অল ডু নট নো, ডু নট কে ড্রপ করে দিয়ে অল এর পরিবর্তে হু, এরপরে নো ভার্বের সাথে এস অ্যাড করলে ভালো শোনায়, সেটা অ্যাড করে অ্যান্সার দিচ্ছি। হু নোজ দ্যাট কোভিড-19 ভ্যাকসিনস আর ইফেক্টিভ, হু নোজ দ্যাট কোভিড-19 ভ্যাকসিনস আর ইফেক্টিভ। Everyone in the meeting should know the matter well. Everyone এর পরিবর্তে who, এরপরে এটা আছে affirmative, আমরা negative দিব। Who shouldn't? So who in the meeting shouldn't know the matter well? Who in the meeting shouldn't know the matter well? Everybody reach the school. এটা affirmative আছে, negative add করব। এভরিবডির পরিবর্তে হু রিস্টেড ডিড নিয়ে ডিডেন্ট রিচ, হু ডিডেন্ট রিচ দ্য স্কুল কম্পাউন্ড টাইমলি, হু ডিডেন্ট রিচ দ্য স্কুল কম্পাউন্ড টাইমলি। চার নম্বরটিতে অল ডিড নট টেক এনি মেজার্স এগেইনস্ট দ্য ভাইরাস, অল এর পরিবর্তে হু ডিড নট টাকে ড্রপ করে দিয়ে টেক ভার্বের পাস্ট টেন্স টুক, হু টুক এনি মেজার্স এগেইনস্ট দ্য ভাইরাস, হু টুক এনি মেজার্স এগেইনস্ট দ্য ভাইরাস। ফাইভ নাম্বার টিতে এভরিওয়ান ওয়াজ নট অ্যাওয়ার অফ দ্য গ্র্যাভিটি অফ দ্য সিচুয়েশন, was not a not টা ড্রপ করে দিব আর এভরিওয়ান এর পরিবর্তে লিখব হু, এরপরে was, who was aware of the gravity of the situation, who was aware of the gravity of the situation. Six number টি, everybody will not respond to your call, will not এর not টাকে ড্রপ করে দিয়ে will টাকে রাখবো, তাহলে everybody পরিবর্তে who, then will, who will respond to your call for humanity, who will respond to your call for humanity. Seven number tita, all do not care about pandemic situation, all er poriborte likhlam who, er pore do not uthiye diye care verb er sheshe s diye answer dile better shunay. Who cares about pandemic situation? Who cares about pandemic situation? Everyone cannot attend the meeting timely. Cannot a not drop kore dibo. Everyone er poriborte likhbo who. Tahole who can attend the meeting timely? Answer, who can attend the meeting timely? Nine number tite, everybody must not comply with the ruling authority. Must not a not ta drop kore dibo. Then everybody poriborte likhbo who. Ebar likhbo who must comply with the ruling authority. Who must comply with the ruling authority. Ten number tite, all had not been given equal prevalence. Had not a not টাকে drop করে দিব, all এর পরিবর্তে লিখব who. So আমাদের answer হবে who had been given equal prevalence. Who had been given equal prevalence. Okay, R6 এর এই more practice এ কোনো observation আছে কি? স্যার টু নাম্বার, স্যার ইন দা মিটিংটা স্যার ওয়েল এর আগে দিলে কি হবে? আচ্ছা, হু শুডন্ট নো দা ম্যাটার ওয়েল ইন দা মিটিং, না হু কে
যেখানে আছে এই লোকেশনে হু এর পরেই ইন দ্য মিটিং রাখতে হবে। ওকে স্যার। ওকে, আর কারো কোনো অবজারভেশন আছে কি? ওকে, আমি কি হোমওয়ার্ক আর সিক্স পর্যন্তই দিয়েছিলাম? ইয়েস স্যার। আর সেভেনটা কি আমরা ক্লাসে করেছিলাম নাকি আজকে শুরু? স্যার আজকে শুরু স্যার। ঠিক আছে, ওকে। আর সেভেন এর প্রথমে যেটা রয়েছে নোবডি, এগুলো থাকলে আমরা সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভ করার জন্য হু ব্যবহার করি। তাহলে লিখি হু প্লাস রিমেইনিং পার্ট। উল্লেখ্য যে নো ওয়ান, নান, নোবডি এগুলো যদি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে আসে তাহলে কিন্তু এই রুলটা অ্যাপ্লাই করি। যদি সাবজেক্ট হিসেবে না আসে তাহলে আমরা চাইলে নো ওয়ান, নান কে রিপ্লেস করে এনি ওয়ান আর নোবডি কে রিপ্লেস করে এনিবডি লিখতে পারে। যেমন এখানে নান ক্যান অ্যাভয়েড ডেথ, এটার জন্য বেটার আনসার হলো হু ক্যান অ্যাভয়েড ডেথ এটা। তবে ক্যান এনি ওয়ান অ্যাভয়েড ডেথ অল্টারনেটিভলি এটা দেখাচ্ছে হলো যে এটা যদি সাবজেক্ট না হতো তাহলে এই রুলটা অ্যাপ্লাই করতাম। যেহেতু এখানে এটা সাবজেক্ট সেহেতু আমরা এই প্রথমটাই ইউজ করব, হু ক্যান অ্যাভয়েড ডেথ এটাই ইউজ করব। এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিতে পেরেছো? ইয়েস স্যার। ওকে, তাহলে এবার R7 এর প্রথম প্র্যাকটিস এখানে পাঁচটা, এটা সেকেন্ড স্ক্রিনশট, আজকের প্র্যাকটিসের প্রথম স্ক্রিনশট এটা। আশা করি স্ক্রিনশট এতক্ষণে নিয়েছো। এবার মোর প্র্যাকটিসের স্ক্রিনশট দেব। এটা মোর প্র্যাকটিস অন R7। তাহলে এই স্ক্রিনশট নিলে 10 আর 5 15টি স্ক্রিনশট হলো, 15টি সেন্টেন্সের স্ক্রিনশট হলো। এবার যাচ্ছি R8-এ। R8-এর প্রথম যেটি আছে, এভরি প্লাস নাউন থাকলে আমরা ইন্টারোগেটিভ করি ইজ দেয়ার এনি প্লাস নাউন প্লাস হু প্লাস নেগেটিভ, অথবা হু এর পরিবর্তে বার্ড দিলে আর নেগেটিভ দিই না, ভার্ব দিয়ে বাকি অংশ লিখে দিই। এটা একসাথে দেখানোর কারণে হয়তো খুব একটা অ্যাট্রাকটিভ নাও হতে পারে, আমি একটু অ্যানিমেশন দিয়ে দেখাই দিই তাহলে দেখতে সুন্দর হবে তোমাদের মেবি। এরপরে আমি আগে একটা সেন্টেন্স এসেছিল বলেছিলাম যে এই রুলটা আমরা এখনো শিখিনি, এটা হলো সেটা যে এভরি প্লাস এর এভরি প্লাস নাউনের মতোই যদি অল প্লাস নাউন থাকে তাহলেও আমরা এই রুলটা ইউজ করি, ইউজ করি ইজ দেয়ার এনি প্লাস এরপরে নাউন তারপরে হু, এই হু প্লাস নেগেটিভ কিংবা বাট বাট প্লাস এফার্মেটিভ, এই দুইটার যে কোনো একটা দেই আমরা। হু প্লাস নেগেটিভ দিলে ডাজ নট আসে, সেক্ষেত্রে মেইন ভার্ব থেকে এস উঠে যায়, আর বার্ড দিলে ডাজ নট আসে না, মেইন ভার্বের সাথে এস থেকে যাবে। আমরা একটা এক্সাম্পল দেখলে বিষয়টি ক্লিয়ার হবে। যেমন এভরি মাদার লাভস হার চাইল্ড, এখানে এই যে লাভ ভার্বের শেষে যে এস আছে এটার জায়গায় আমরা বিশেষভাবে ফোকাস করব। এভরি মাদারের জায়গায় তাহলে আমাদের ইন্টারোগেটিভ করলে হবে ইজ দেয়ার এনি মাদার, এরপরে হু দিলে ডাজ নট, ইজ দেয়ার এনি মাদার হু
ডাজ নট। এবার দেখো লাভ ভার্বের শেষের এসটা কিন্তু উঠে গিয়েছে এই ডাজ নট এর সাথে চলে এসেছে, হু ডাজ নট লাভ হার চাইল্ড। কিন্তু আমরা যদি বাট ব্যবহার করি তাহলে কিন্তু এই এসটা থেকে যাবে ভার্বের সাথে, ইজ দেয়ার এনি মাদার বাট লাভস হার চাইল্ড। এখানে লাভ ভার্বের শেষে এসটা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। So all boys know that honesty is the best policy. এটা সেকেন্ড অবলিক দিয়ে যে রুলটা লেখা আছে অল প্লাস নাউন, এটাকে ইন্টারোগেটিভ করার জন্য ইজ দেয়ার এনি লিখলাম প্রথমে, তারপরে বয়েজ এর এসটাকে ড্রপ করে দিয়ে বয়েজ সিঙ্গুলার লিখলাম, ইজ দেয়ার এনি বয়, এরপরে হু দিলাম, হু দিলে ডাজ নট দিয়ে নেগেটিভ দিতে হয়, ভার্বের ভার্বটা সিঙ্গুলার দিতে হয়, সো নো ভার্বের এখানে হু ডাজ নট দিয়ে সিঙ্গুলার নেগেটিভ দিলাম। Is there any boy who does not? এবার no verb থেকে বাকি অংশ। Is there any boy who does not know that honesty is the best policy? Alternative যেটা আছে but ব্যবহার করা, সেই রুলে negative করলে interrogative করলে এভাবে হবে। Is there any boy but এরপরে no verb এর শেষে s এখানে add করতে হবে। Is there any boy but knows the but knows that honesty is the best policy. Is there any boy but knows that honesty is the best policy? Okay, R8 এর এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে নাও। I guess you have taken the screenshot. এবার যাচ্ছি পরের পেজে। এখানে পাঁচটি রয়েছে, এটারও স্ক্রিনশট নিয়ে নাও। এতক্ষণে স্ক্রিনশট নিয়ে নেওয়ার কথা, এবার যাচ্ছি পরের মোর প্র্যাকটিস পার্টে। এখানে 10টি রয়েছে। এই স্ক্রিনশটটা নিলে এখন পর্যন্ত আমাদের 15-15-30টা সেন্টেন্সের হোমওয়ার্ক হলো। এই হোমওয়ার্কটা হলো টিউজডে এর জন্য, আরো হোমওয়ার্ক নিব আজকে, পরের রুলে যাচ্ছি। এটাও আমি অ্যানিমেশন দিয়ে শো করলে বোঝা যায় ভালো, সেটাই করি তাহলে। এই রুলে দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে দেয়ার ইজ নো প্লাস নাউন, সো দেয়ার ইজ নো প্লাস নাউন থাকলে আমরা ইন্টারোগেটিভ করার জন্য তিনটা ওয়ে ব্যবহার করতে পারি। একটি হলো দেয়ার ইজ নো প্লাস নাউন, এই নাউনটা যদি কোনো বস্তু বুঝায় তাহলে এই নাউনটার পরিবর্তে দেয়ার ইজ নো কে উঠিয়ে দিয়ে হোয়াট ইজ দা লিখতে পারি আমরা, হোয়াট ইজ দা। যদি এই নাউনটা বস্তু না বুঝিয়ে ব্যক্তি বুঝায় তাহলে আমরা হোয়াট ইজ দা এর পরিবর্তে হু ইজ দা লিখতে পারি, ব্যক্তি বুঝালে হু ইজ প্লাস এরপরে অ্যাডজেক্টিভ থেকে বাকি অংশ লিখি, এই না সেক্ষেত্রে এই নাউনটাকে ড্রপ করে দিই। অল্টারনেটিভ হিসেবে আমরা এই রুলটা সহজে ইউজ করতে পারি, অনেকে এই দুটা রুল ভুলে যায়, তাদের জন্য অল্টারনেটিভ রুলটা খুব ইজি, খুব সহজে অ্যান্সারটা অল্টারনেটিভ বলে লেখা যায়, ইজ দেয়ার এনি এরপরে বাকি অংশ বসিয়ে দিলেই হয়। যেমন এক্সাম্পল দেয়ার ইজ নো ইউজ অফ ওল্ড সিলেবাস নাও, সিলেবাস তো বস্তু, সো বস্তু হয় আমরা হোয়াট লিখবো, হোয়াট ইজ দা ইউজ অফ ওল্ড সিলেবাস নাও। এটা সাথে অল্টারনেটিভ রুলের আনসারটা একটু শুনে রাখি, দেয়ার ইজ নো কে রিপ্লেস করে ইজ দেয়ার এনি লিখবো, সো ইজ দেয়ার এনি ইউজ অফ ওল্ড সিলেবাস নাও, এভাবে অল্টারনেটিভ এই রুলটাকে দিয়ে ইন্টারোগেটিভ করা যাবে। দা ওম্যান ইজ দেয়ার ইজ নো ওম্যান হ্যাপিয়ার দ্যান নো শি, যদি আমরা এটাকে ইন্টারোগেটিভ করতে চাই, নশিন তো ব্যক্তি, ব্যক্তি হওয়ার কারণে হু লিখবো, সো আমাদের আনসার হু ইজ হ্যাপিয়ার দ্যান নশিন, হু ইজ হ্যাপিয়ার দ্যান নশিন।
তবে ইজ দেয়ার এনি, যেহেতু এটা সহজ হবে তোমাদের জন্য, এটার অ্যান্সারটা হলো এরকম, ইজ দেয়ার এনি ওম্যান, ইজ দেয়ার এনি ওম্যান হ্যাপিয়ার দেন নশিন? আই রিপিট, ইজ দেয়ার এনি ওম্যান হ্যাপিয়ার দেন নশিন? এবার এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। I guess you have taken the screenshot. এবার যাচ্ছি এটার পরের পেজটাতে। এটা R9 এর প্র্যাকটিস এর প্রথম পার্টটা, এখানে পাঁচটা রয়েছে, এটারও একটা স্ক্রিনশট নাও। I guess you have taken the screenshot. এবার এই রুলের মোর প্র্যাকটিস পার্টের একটা স্ক্রিনশট নিয়ে নাও। এতক্ষণে স্ক্রিনশটটা নিশ্চয়ই নেওয়ার কথা। স্যার আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন না? না, তোমার এই জন্যই তোমাদেরকে স্ক্রিনশট নিতে বলতেছি। স্যার আমার সমস্যা আছে আসলে। কি সমস্যা এটা শুনি, তুমি কি স্ক্রিনশট নিতে জানো না ল্যাপটপে পিসিতে? না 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 স্যার, এই ঘটনা না, মানে স্যার আমার মোবাইল ডিভাইসটা সমস্যা, ডিভাইসে সমস্যা। ডিভাইসে কি স্ক্রিনশট হয় না? স্যার সবই হয়, কিন্তু স্যার অনেক মাঝে মাঝে ঘোলা আসে, আবার মাঝে মাঝে স্ক্রিনশট তোলার পরেও ওটা গ্যালারিতে এসে জমা হয় না। আচ্ছা, তোমাকে তুমি সাতকে নক করো গ্রুপে, দেখবা সাত আচ্ছা স্যার। তোমাকে দিয়ে। ওকে, তবে স্যার আমি স্ক্রিন এটা শেয়ারে আমার কোনো সমস্যা হয় না, মানে স্ক্রিন শেয়ার দেখলে আমার কোনো সমস্যা হয় না। আচ্ছা বুঝতে পেরেছি। তুমি সাতকে গ্রুপে নক করলেই দেখবা যে ও দিয়ে রাখবে তোমাকে। এবার যাচ্ছি পরের রুলটাতে, আর একটা রুল আজকে শেখার চেষ্টা করব, তাহলে শেষ হবে। একটু বেশি দিচ্ছি আজকে, 15টা হয়েছে, আরো 15টা দিতে চাই, মানে 60টির মতো, যেহেতু মাঝখানে ফ্রাইডে আছে। ওকে, এবার চলে এসেছি রুল 10 এ। রুল 10 যেটা রয়েছে, এটার প্রথমেই আমরা একটু রুলটাকে দেখার চেষ্টা করি। এটাকে ইন্টারোগেটিভ করার জন্য আমরা ব্যবহার করব ওয়াই প্লাস মেইন ভার্ব। সে মেইন সেন্টেন্সের স্ট্রাকচার এমন থাকবে, ইট ইজ নো ইউজ প্লাস ভার্ব প্লাস আইএনজি। তাহলে সেটাকে ইন্টারোগেটিভ করব আমরা ওয়াই প্লাস মেইন ভার্ব দিয়ে। একটু খেয়াল করব যে আমাদের মেইন সেন্টেন্সটিতে ভার্বের সাথে আইএনজি থাকে, কিন্তু ইন্টারোগেটিভ করার সময় ভার্বের সাথে এই আইএনজিটা থাকবে না, একদম বেস ফর্ম অফ ভার্ব ব্যবহার করলেই চলে। অল্টারনেটিভ আরেকটি ওয়ে আছে এই সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করার জন্য, সেটি হলো ইজ দেয়ার এনি ইউজ ব্যবহার করা। ইজ দেয়ার এনি ইউজ ব্যবহার করলে আমরা তখন সেই সেন্টেন্সটিকে ইন্টারোগেটিভ করার ক্ষেত্রে ভার্বে যে আইএনজিটা ছিল ওই আইএনজিটা রেখেই ইন্টারোগেটিভ করতে পারি। ফর এক্সাম্পল, ইট ইজ নো ইউজ মেমোরাইজিং আইটেমস ফ্রম ইয়ার বুক। আমরা দেখতে পাচ্ছি এখানে মেমোরাইজ ভার্বের শেষে যে আইএনজি রয়েছে, ওয়াই ব্যবহার করে ইন্টারোগেটিভ করার সময় এই আইএনজিটাই ড্রপ করে দিব আমরা। সো লিখব ওয়াই, এরপরে ইট ইজ নো ইউজ উঠিয়ে দিব, তারপরে মেমোরাইজ এর বেস ফর্মটা ব্যবহার করব, ওয়াই মেমোরাইজ আইটেমস ফ্রম ইয়োর বুক। এভাবে চেঞ্জ করলেই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ হয়ে যাবে। আর যদি সেকেন্ড অপশনটা ইউজ করি, অর এর যে রুলটা রয়েছে, তাহলে আমরা এটার ইন্টারোগেটিভ এভাবে করতে পারবো, ইজ দেয়ার এনি ইউজ মেমোরাইজিং আইটেমস ফ্রম ইয়োর বুক, ইজ দেয়ার এনি ইউজ মেমোরাইজিং আইটেমস ফ্রম ইয়োর বুক। কুইকলি এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও।
I guess you have taken the screenshot by this time. এবার আমরা এটার পরে যে প্র্যাকটিস পার্ট রয়েছে এটার স্ক্রিনশট নিব। I hope you have taken the screenshot by this time. So এবার মোর প্র্যাকটিসের যে স্ক্রিনশটটা লাগবে সেটা নিয়ে নাও। এখানে 10টি রয়েছে টোটাল। এতক্ষণে স্ক্রিনশট সার্টেনলি নেওয়ার কথা। তো ইন টোটাল আমরা আজকে 60 সেন্টেন্স হোমওয়ার্ক নিলাম। এই হোমওয়ার্কটা টিউজডেতে দিতে হবে, সানডের জন্য ইংলিশ ফার্স্ট পেপারে যে মডেল কোয়েশ্চেন হোমওয়ার্ক আমরা করি এই মডেল কোয়েশ্চেনটি আমি ইনশাআল্লাহ আজকে রাতের মধ্যে গ্রুপে আপলোড করে দিব। তোমরা ফ্রাইডে আর স্যাটারডে টাইম নিয়ে এই মডেল কোয়েশ্চেনের হোমওয়ার্কটা করবা, করে পরে ক্লাসের আগেই সানডের ক্লাসের আগেই গ্রুপে আবার হোমওয়ার্কের ছবি তুলে গ্রুপে আপলোড দিবা। ওকে, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সি ইউ।